আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। তো আমি আজকে আপনাদের সামনে আসলাম একটা কমন সমস্যা নিয়ে। তো এই কমন সমস্যা বা প্রবলেমটা হচ্ছে, আমরা যে বাসাবাড়িতে বা দোকানে যে আইপিএসের ব্যাটারিটা ব্যবহার করি, এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। পানি ব্যাটারি বিশেষ করে। তো পানি ব্যাটারি হোক কিংবা পাউডার ব্যাটারি হোক, 12 ভোল্টের যে ব্যাটারিটা রয়েছে 80 ওয়াট অথবা 100 ওয়াট, তো এই ধরনের ব্যাটারিটা আমরা কিভাবে সার্ভিসিং করব, আসলে আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়টা আমি আপনাদেরকে আলোচনা এবং হাতে নাতে প্র্যাকটিক্যালি প্রমাণ করে আমি আপনাদেরকে দেখাবো যে এই নষ্ট ব্যাটারিটা আমরা কিভাবে সার্ভিসিং করব। অনেক সময় 12 ভোল্ট ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে, অথবা চার্জ থাকে না। এই ধরনের প্রবলেমটা আমাদের সামনে কিন্তু বরাবরই চলে আসে। আর আমাদের ব্যাটারির চাহিদাটা প্রচুর পরিমাণে পড়ে যায় যখন আমরা এইরকম গরম সময় চলে আসে। তো এই গরম সময়টা যখন প্রচণ্ড গরম হয় তখন কিন্তু আমাদের ব্যাটারির প্রয়োজনটা বেশি পড়ে। আবার যখন আমাদের ব্যাটারি আমাদের শীতের সময় 6টা মাস বা 3টা মাস আমরা ব্যাটারির ব্যবহার কম করে থাকি। তো এই সময়ে আমাদের ব্যাটারি অনেক সময় অনেক বাসা বাড়িতে বা অনেক দোকানদার ভাইদের কাছে দেখা যায় ব্যাটারিটা ব্যবহার কম হওয়ার কারণেও এই ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। তো এই 12 ভোল্টের পানি অথবা পাউডার ব্যাটারি ড্যামেজ হওয়ার পরে আমরা কিভাবে এটাকে পুনরায় রিপেয়ারিং করে আবার নতুনের মতো করে তুলব, তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। বিশেষ করে 12 ভোল্টের যে ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটা নষ্ট বলে কোনো অপশান নেই। কারণ এটা নষ্ট হয়ে গেলেও অন্তত আমরা 3বার না হলে 2বার রিপেয়ারিং করে আবার নতুনের মতো করে চালাতে পারবো। তারপরে হয়তোবা আমরা এটাকে বিভিন্ন ক্রেতা আছে যেমন পুরাতন ব্যাটারি ক্রয় করে তাদের কাছে আমরা দিব। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে, এখানে আমরা এর শেষটা না দেখে আমরা কখনো এটাকে এভাবে বিক্রয় করব না, কারণ এটা নষ্ট হয়ে যায় না। এটা আসলে কি একটা সমস্যা হয়ে যায়, আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে দেখাবো। তো এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব যে এই ব্যাটারিটা আমরা কি উপায়ে সার্ভিসিং করব এবং পুনরায় এই ব্যাটারিটা আবার নতুনের মতো কাজ করবে এবং চার্জ ভালো থাকবে। আবার অনেকেই দেখবেন এই পানি ব্যাটারিটা দীর্ঘদিন চালানোর পরে হয়তোবা 2 বছর 3 বছর 4 বছর চালানোর পরে আগের মতো চার্জ থাকতেছে না। তো এই সমস্যাটা থেকেও আমরা এই একটা ভিডিওর মাধ্যমেই আমরা পরিত্রাণ পাবো। তো ব্যাটারিটা আবার পুনরায় স্বাভাবিক হবে এবং নতুনের মতোই চার্জ থাকবে। তো ব্যাটারিটাকে আমরা ফেলে না দিয়ে আমরা সার্ভিসিং করার পরে আমরা দেখতে পাবো ব্যাটারিটা আবার সুন্দরভাবে আমাদেরকে সার্ভিস দিচ্ছে এবং আমরা সেটাকে আবার নতুনের মতোই ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে দেখাবো। চলেন, একটা ব্যাটারি আমার সামনে এসেছে। তো দর্শক দেখেন, এখানে ব্যাটারিটা সার্ভিসিং করার পরে কি অবস্থা, এবং আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন সার্ভিসিংয়ের পূর্বে এখানে একটা এলইডি লাইট জ্বালানোর ক্ষমতা ছিল না। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা 12 ভোল্ট এলইডি লাইট। এই লাইটটা এখানে জ্বলতেছে না। অথচ এখন আমি এখানে একটা ফ্যান কালেকশন দিলাম আপনাদের সামনে। এটা সার্ভিসিং করার পরের অংশ। দেখেন এই ফ্যানটা কত সুন্দর ঘুরতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা এটাকে কিভাবে সার্ভিসিং করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 2টা ব্যাটারি এখানে সংগ্রহ করেছি। এই 2টা ব্যাটারির ক্যাপগুলি আগে আমরা সুন্দরভাবে খুলে নেব। এক্ষেত্রে আমাকে আমার ছোট ভাগিনাটি আমাকে সাহায্য বা সহযোগিতা করতেছে। তো বন্ধুরা, আমি দেখেন 2টা ব্যাটারির ক্যাপগুলি খুলে নিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা একটা পরিষ্কার পাত্রে আমরা ব্যাটারির পানিগুলি ঢেলে রেখে দিব। তো ব্যাটারির ভিতরে যে অ্যাসিড পানিটা রয়েছে এটা আমরা সুন্দরভাবে একটা পরিষ্কার পাত্রে রেখে দিব। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এটা যেন আমরা প্লাস্টিকের পাত্রে রেখে দেই। যদি আমরা এটা কোনো স্টিল কিংবা সিলভার জাতীয় পাত্রে কখনোই আমরা এটা রাখতে পারবো না বা রাখবো না। আমরা অবশ্যই প্লাস্টিক জাতীয় কোনো পানির পাত্রে এটা রেখে দিব। তো আমরা এবার এই ছোট ব্যাটারিটার পানিগুলি ঢেলে নিলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পানিগুলি খুব কালো হয়ে গিয়েছে। তো সমস্যা নেই,
পানির মান মোটামুটি ভালো রয়েছে। পানির মান যদি ভালো না থাকতো তাহলে আমরা এক্ষেত্রে পানিটা ফেলাই দিতাম। তো পানিটা ভালো আছে, সমস্যা নেই। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা হালকা পানি গরম দিলাম। আমরা টিউবওয়েল থেকে তুলে একদম সাদা পানি গরম করে নিয়ে আসলাম। আর ব্যাটারিতে, পুরাতন ব্যাটারিতে যে পানিটা ছিল ওই পানিটা একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর আমরা একদম সাদা পানি, যেটা আমরা পান করি, এইরকম পানি আমরা 2 থেকে 3 লিটার পানি গরম করে নিয়ে নিচ্ছি। তো দেখেন এই মাটিতে এগুলো পড়ে গিয়েছে। এগুলো আসলে আপনাদের গাও কিংবা কাপড়ে যদি ভরে তাহলে সমস্যা হতে পারে। যেন গায়ে কাপড়ে না লাগে এজন্য একটু লক্ষ্য রাখবেন। আমাদের শরীরে এই অ্যাসিড পানিটা ভরলে সমস্যা হবে, আর কাপড়ে ভরলে কাপড়ের সমস্যা হবে। দেখেন পানিটা প্রচুর পরিমাণে গরম পানি আমি নিয়ে এসেছি। এই পানিটা আমরা পুরাতন 2টা ব্যাটারির ভিতরে দিয়ে দিব। এরকম আমি অনেক ব্যাটারি এর আগে সার্ভিসিং করেছি এবং খুব ভালো রেজাল্ট। এমনকি একদম মৃত ব্যাটারি, যে একটু সাবধানে, হ্যাঁ, একদম মৃত যে ব্যাটারিগুলি, সেই ব্যাটারিগুলিও আমি এইভাবে সার্ভিসিং করে নিয়েছি। তো বন্ধুরা দেখেন, এখানে আমি কিন্তু প্রত্যেকটা পকেটে হাফ পরিমাণ, আমি কি বলতেছি একটু বোঝার চেষ্টা করবেন আপনারা। এই গরম পানিটা, এই টকবগে গরম পানিটা আপনারা প্রতি ব্যাটারির প্রতিটা পকেটে অর্ধেক, আপনার ব্যাটারির সাইডে তাকালে আপনারা বুঝতে পারবেন, অর্ধেক পরিমাণ ব্যাটারিতে, প্রতিটা পকেটে অর্ধেক পরিমাণ। যেমন একটা হাফ লিটারের বোতলে যদি আমরা অর্ধেক বলি তাহলে 250 গ্রাম পানি। তো এইরকম প্রতিটা পকেটে আমরা অর্ধেক পরিমাণ গরম পানি দিয়ে নিব। দেখেন আমার ছোট ভাগনাটি খুব সুন্দরভাবে সকল পকেটে সুন্দরভাবে হাফ হাফ করে পানি দিতেছে। আমরা প্রত্যেকটা ব্যাটারির মুখে এরকম টকবগে গরম পানি দেব, কিন্তু সকলের উদ্দেশ্যে বলি দাদা একটু সাবধানে কাজটা করবেন, কারণ এখানে কিন্তু প্রতিটা মুহূর্ত আমাদের কাপড় কিংবা শরীর ক্ষত হওয়ার চান্স থাকে এখানে। এক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি গরম পানি আমাদের শরীরে পড়ে যায় তাহলে ফোসকা উঠবে, অথবা অ্যাসিড পানি যদি কাপড়ে ভরে তাহলে কিন্তু আপনার সুন্দর জামাটা নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য অবশ্যই আপনারা আমাকে দায়ী করতে পারবেন না, আমি আগে আপনাদের সাবধান করে দিলাম। তো এক্ষেত্রে পানি ভরানো শেষ হয়ে গেলে আমরা এটাকে একটু নাড়াচাড়া করব। ভিতরে আয়রন টায়রন যে রয়েছে, তো এই আয়রনটা নিউট্রাল করার জন্য একটু পানিটা নাড়াচাড়া করে আমরা একটু সুন্দর এবং সাবধানভাবে এই অংশটা ফেলে দিব। তো দর্শক, এটা ফেলে দেওয়ার পরে আমরা পরের স্টেপে যে কাজটা করব, এটা একটু আপনারা খুব সাবধানে একটা পরিত্যক্ত জায়গায় ফেলে দিবেন। এই পানিটা কোনো সময় ভুল করে আপনারা পাকা জায়গাতে এই পানিটা ফেলে দিবেন না। এটা পাকা জায়গাতে ফেলে দিলে আপনার পাকা জায়গাটা একদম সাদা বর্ণ হয়ে যাবে, আর এই সাদা বর্ণটা একদম যে সাদা একটা চুন রয়েছে এরকম মানে একটা বিশ্রী অবস্থা হয়ে যাবে। এই অবস্থাটা কিন্তু আপনারা কোনোভাবেই শোধন করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনারা এই দেখেন কতটা নোংরা পানি বের হয়ে আসছে ভিতর থেকে। আর এটা কি কারণে হয়, ব্যাটারিটা নষ্ট কি কারণে হয়, কেন হয়, এটা বিস্তারিত আলোচনা আজকে হয়তো বা এক ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না। তো দেখেন কীরকম নোংরা পানি এর ভিতর থেকে বের হয়ে যাইতেছে। তো বন্ধুরা, আমরা এই নোংরা পানিগুলি গরম পানি ভিতরে দেওয়ার পরে কিন্তু নোংরা পানিগুলি বের করতে সক্ষম হয়েছি। তো এই গরম পানিগুলি আমরা এখানে ভিতর থেকে ফেলে দিলাম। দেওয়ার পরে আমরা পুনরায় আবার চলে যাব সেই চুলার দিকে, যে চুলাতে আমরা পানি গরম করে নিয়েছিলাম। এই চুলাতে আবার আমরাই 2 থেকে 3 লিটার পানি পুনরায় আবার আমরা গরম দিব। তো এই পানিটা গরম দেওয়ার পর্যন্ত আমি আপনাদের সামনে কিছু মূল্যবান কথা শেয়ার করব। তো এটা হচ্ছে, আমরা এই যে ব্যাটারিটা নষ্ট হয়ে যায় এর কারণ হচ্ছে ব্যাটারিটা আমরা দীর্ঘদিন ফেলে রাখি। তো আমরা কোনোভাবেই কখনোই এই ব্যাটারিটাকে ফেলে রাখবো না, ব্যাটারিটা ব্যবহার করব। যদি ব্যবহার করা প্রয়োজন না পড়ে তাহলে ফুল চার্জ অবস্থায় রাখবো এবং মাঝে মধ্যে এখানে হালকা আলো জ্বালানোর ব্যবস্থা করব, কিংবা হালকাভাবে একটু ব্যবস্থা করব।
পানিটা মোটামুটি হয়ে আসছে, জাস্ট আর সামান্য কিছুক্ষণ রাখতে হবে। পানিটা যেমন টকবগে বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা, আমরা কিন্তু গরম পানি দিয়ে এখানে একবার এই ইয়াটা ধুয়ে নিয়েছি, ব্যাটারিটা ভিতরে গরম পানি প্রবেশ করায় একটু চারা করায় ফেলে দিয়েছি। তো পুনরায় আবার আমরা গরম পানি করতেছি। আসলে এইবার গরম পানি দিয়ে আমরা কি করব, চলেন এটা এবার আমরা দেখে নেব। তো আমার গরম পানি হয়ে গিয়েছে, আমি আবার এটা এই ব্যাটারির ভিতরে আবার দিব। এবার কিন্তু আমরা হাফ পরিমাণের চেয়েও কম পানি ব্যবহার করব। প্রথমে দিয়েছিলাম ব্যাটারির অর্ধেক পরিমাণ পানি, তো এবার কিন্তু আমরা তার চেয়েও কম পানি ব্যবহার করব। জাস্ট ব্যাটারির তলায় সামান্য কিছু পানি জমলেই চলবে। তো এইরকম পানি জমার পরে এই পানিটা দিয়ে আমরা কি করব, এই ব্যাটারিটাতে একটু আমরা পানি দিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি ভাই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সামনে উপস্থাপন করা হয়, আপনারা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো পরিশেষে একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো এখন চলেন দেখে আসি এই পুনরায় দ্বিতীয়বার পানিটা দিয়ে আমরা অরিজিনালিভাবে কি করব। আমরা এই যে পানিটা আবার প্রবেশ করালাম, এই পানিটাও আমরাই আবার ফেলে দিব। এই পানিটা কিন্তু আমরা ফেলে দিব, এই পানিটা আমরা সেম জায়গায় ফেলে দেব। আমরা দ্বিতীয় জায়গায় ফেলে দেব না, একটা জায়গাতেই ফেলে দেব, যেহেতু আমরা জায়গাটা নষ্ট করেছি একটা জায়গায় নষ্ট করব। তো একটু সাবধানতা অবলম্বন করবেন, এটা ভালো জায়গায় এই পানিটা ফেলে দিবেন না, এই পানিটার একটু চোট রয়েছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাবধানতা সতর্কতা যেটা যেটা প্রয়োজন আমি বলে দিয়েছি। তো বন্ধুরা, আমি পানি ফেলে দিলাম। এখন ঘটনা হচ্ছে, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই বারবার পানি দিচ্ছেন ফেলে দিচ্ছেন, এটাতে আসলে সুবিধাটা কি? আসলে এর ভিতরে যে ব্যাটারির ভিতরে যে সেলগুলো রয়েছে, এই সেলগুলি একটার সাথে আরেকটা খুব পাশাপাশি অবস্থান করে। তো এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে করে নেব। তো এখন এখানে আমার দুইবার গরম পানি দিয়ে ওয়াশিং করা শেষ। এখন এখানে আমরা যে এই পাত্রে যে পানিটা রেখেছিলাম ব্যাটারির ভিতর থেকে বের করে নিয়ে, তো এই পানিটা আমরা ভালো একটা সুতি কাপড় দিয়ে ছেঁকে নেব। নেওয়ার পরে পুনরায় আমরা আবার এই ব্যাটারির ভিতরে প্রবেশ করাবো নির্দিষ্ট পরিমাণ অনুসারে, অথবা ফুল পানি এখানে প্রবেশ করাবো। তো প্রবেশ করানোর পরে আমরা দুইটা ব্যাটারিতেই পানি প্রবেশ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আপনাদের এই পানিটা আপনাদের কাছে ভালো মনে না হয়, তাহলে এই পানিটা আপনারা ফেলে দিয়ে নতুন পানি দিবেন, নতুন অ্যাসিড পানি দিতে হবে এখানে, অথবা ব্যাটারির যে পানি অর্থাৎ ব্যাটারির জন্য যে পানিটা ব্যবহার করা হয় ওই পানিটা দিলেই আপনাদের সুন্দরভাবে চলবে। তো এখন এখানে একটু লক্ষ্য করবেন, আর কোনো রিস্ক নেই। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি এটাকে আবার আমার দোকানে নিয়ে চলে এসেছি, ওখান থেকে উঠায়ে এখন এখানে আমরা দুইটা ব্যাটারিতে চার্জ দিয়ে নিব। তবে একটু লক্ষ্য করবেন, চার্জ দেওয়ার সময় ব্যাটারিটাতে যদি একটু স্পার্কিং হয়, অর্থাৎ সোজা বাংলায় বলতে পারি যদি আগুন চটকে, তাহলে বুঝবেন ব্যাটারিটা ভালো হবে। যদি স্পার্কিং না করে বা আগুন না চটকে, তাহলে বুঝবেন ব্যাটারিটা আর হবে না। তো এখানে আপনারা দেখতে পেলেন যে স্পার্কিং রয়েছে। যদিও না করে তাহলে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে চার্জ নিয়ে নেবে। তো এখানে না হওয়ার কিছু নেই, শতকরা 99টাই হবে, হয়তো একটা মিস করতে পারে। আমার কাছে এখনও পর্যন্ত একটাও মিস করে নাই। তো এখন আমরা যখন চার্জে রেখে দিব, তখন আমরা ব্যাটারি ক্যাপগুলি অবশ্যই খুলে রাখব। তো আমার এখানে বড় মেশিন, আমি এখানে বড় মেশিনটা দিয়ে 2-3 ঘন্টা চার্জ দিলেই হবে। আপনাদের যদি ছোট ট্রান্সফরমার দিয়ে দেন তাহলে 4-5 ঘন্টা দিবেন। তো আমি এখানে এটাকে আবার বাসায় নিয়ে এসেছি, দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বাসায় নিয়ে এসে আমি এটা পুরো বাড়ি ওয়ার্লিং করে দিয়েছি। তো এখানে একটু লক্ষ্য রাখবেন যে একটা ব্যাটারি দিয়ে আমি পুরো বাড়ি একটু হালকা আলোর সাপ্লাই দিয়েছি, এটা খুব ভালো আলো প্রদান করে। তো দর্শক, ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা পরিশ্রম করতে হয়েছে ভিডিওটা করতে। তো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিবেন। আর ব্যাটারিটা সার্ভিসিং করার পরে দেখেন কি পরিমাণ আলো দিচ্ছে আমাদেরকে।
আমরা এখন সেইটাই দেখে নেব। দেখেন প্রচুর আলো। আপনার বাসায় যদি বাসাটা যদি প্লাস্টার করা হয়, তাহলে যদি কারেন্ট চলে যায়, মানে দেওয়ালের গ্লেসিংটা যদি একটু ভালো আসে, তাহলে আপনারা খেয়াল করবেন প্রচুর পরিমাণে আলো এখানে। বিদ্যুৎ চলে গেলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা 12 ভোল্টের ফ্যান, লাইট সব কিছুই ব্যবহার করতে পারবেন এইটা দিয়ে। তো এক্ষেত্রে আমি আপনাদের সুবিধার্থে পরবর্তী ভিডিওতে নষ্ট ব্যাটারিটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে আমার নষ্ট ব্যাটারি নিয়ে একটা ভিডিও ব্যাপকভাবে আমি সাড়া পেয়েছি, প্রায় 10K ভিউজ হয়ে গিয়েছে ওটাতে। তো এই জন্য আমি আবার পরবর্তী ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন এই ব্যাটারিটাও সার্ভিসিং চার্জ দেওয়ার পরে সুন্দর আলো দিয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমি পাউডার ব্যাটারি নিয়ে আলোচনা করব, পাউডার ব্যাটারি সার্ভিসিং করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার কাছে কোনো ব্যাটারি নষ্ট না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ।